السلام عليكم ورحمة الله وبركاته. كم نسينا نرى؟ الحمد لله. الحمد لله جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد شبائي أمر شنگك الله رفاق كلام تلاوات کرن تو بھائي غلطة سردية أعوذ بالله من الشيطان الرجيم بيتاريت الشيطان الوسوسة تكي أمر الله تعالى كسي پاناهو چاہي شبائي بولن بسم الله الرحمن الرحيم پروم کرونا موئے اللہ تعالیٰ نامے شروع کرسی إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنا قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما একবার দরুদ পাঠ করি সবাই محبت করে রাসূলের محبتে সবাই পড়ি দরুদ ইব্রাহিম اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين مقبول تو ہے مقبول تو ہے شاہدہ ہے قابل تو بہت ہے مقبول تو ہے شاہدہ ہے قابل تو بہت ہے آئنا کی مانندے تو نہیں دل تو بہت ہے آئنا کی مانندے تو نہیں دل تو بہت ہے
ایک چشم جدن گاو پلا جا شاہن باسی ایک چشم جدن گاو پلا جا شاہن باسی شاید کے نگاہے کو نہ دہگا نہ باسی شاید کے نگاہے کو نہ دہگا نہ باسی صدق اللہ مولانا العظیم شکریہ دائی کری اللہ پاکر دربارے جنی آمدر کے شمست فتنہ فساد شمست شک بشک بلا مصیبت کے مکت کرے شندر ایک پوری بیش جنہ تیرے باغانی بوشا اپنا کے آمد کے توفیق دن کرے سینے جنہ شکرے بولی الحمدللہ لکھو کٹی درود سلام مانو سریتریر محان مکر شفیو تیر کندری مکتر دیشاری اشرف الانبیاء سید المرسلین امام المرسلین خاتم النبیین جناب محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم امرا شکری آدائی کری اللہ پاکر دربارے گربو کری شکری آدائی کری جنی آمدر کے مسلم حشب دنیا تے پیرورن کرے سے ایت تکے دامی پوری چاہے اور پریتی بھی تکیس ہوئی ہمار پوری چاہے ہوچے ہم ایک جن مسلم ایک جن مسلم ایک جن مسلم ایر دام کتھو ایک جن مومین ایر دام کتھو ایک جن مسلمان ایر دام کتھو نبی پاکر کسے ای پرشنو آشنے اللہ رسول بلچن ایک جن مسلمان ایر دام کتھو جانتے سام بولے ہیں چاہی بولے ایک جن مسلم پریتی بھی جمینے جتو دین اللہ بولے ڈاکار مو تو دنیا دے تھک بھی شنے نین ایک جن مسلم ای پریتی بھی جمینے جتو دین اللہ بولے ڈاکار مو تو دنیا دے تھک بھی تو دین اللہ قیامت قائم کر بھی نا ایک تو زورے بولے ایک جن مسلم ایر اللہ کا سے ایتو دام جتو دین پری جنتے ایک تا اللہ بولے ڈاکھار مطا ایک جن مسلم پری دیبی تے تھک بے جتو دین پری جنتے اسرافیل کے حکم دیبے نا جے تمہیں سنگے پھو داؤ اور تھک قیامت قائم کرو جتو دین قیامت ہوئے نا جتو دین پری جنتے ایک جن مسلم پری دیبی تے تھک بے امرا شئی مسلم ایک تو چپ کر دیئے جو ریکن اللہ اکبر گربیر شریف شکری آدائی کری اللہ ای پریتی بیر جمینے جو تو کتاب ندل کرے سن شربو سپیشٹو کتاب اللہ آما دل جنو برد کرے سن شئی کتاب کا نام کی شکلش جبان تکی شنتے سائی پویتر القرآن پویتر القرآن پویتر القرآن شکل ایک زباب دیوین ای پریتی بیر ایک سینما حال سوی جو دی دوش بار دیکھی شیطر مدد اونی ہاں سشتی ہوئی جائے آر بھالو لگنا ایک گلپ جو دی دوش بار سنی وہی گلپ سنتے آر بھالو لگنا ایک بکت جو دی دوش بار سنی شیطاو آر بھالو لگنا ایک رسنا جو دی دوش بار پوری شیطاو آر بھالو لگنا ایک کتا جو دی بار بار بولی شیطاو بھالو لگنا کنتو اللہ کلام آج تکے جتوار قرآن سنی تو تو ہی مونے ہوئے نتو ناکارے قرآن تو اتلاوہ سنتے سی ایٹا نام ہونو پویتر القرآن ایک تو زورے بلو ٹھیک کنا قرآن ایک تو پوری سوئے دی پوری سوئے آیات تا جکنے آمی اپنا دیر مازے شنا بو جکنے دیکھی کتو ٹکو اللہ اکبر ایمان شکتی دیئے بلتے بارے ہمی ٹیش کرے لے بو دیکھ بین کتو ٹکو آیات ہمی جکن آیات تا تلاوات کرے ہم بو جکنے دیکھ بو اپنا ہاتھ تلے کتو ٹکو اللہ اکبر بلتے بارے قرآن ایک تو پوری سوئے جنے دی ایک تو سکر دیئے جو رکن اللہ اکبر امار ایک تا پوری چوئے آسے شبہ بطیر ایک تا پوری چوئے آسے بھائی سیار میں نے ایک تا پوری چوئے آسے امار مروب بیر ایک تا پوری چوئے آسے امار بھائی ایر ایک تا پوری چوئے آسے اپنا دیر شکل ایک تا نیشنل آئی ڈی جی پوری چوئے آسے نا نائی شکل ایر ایک تا نیشنل آئی ڈی جی آسے ای قرآن ایر ایک تا پوری چوئے جنے لی قرآن تا کتھر تکے ایشے سے قرآن تا کار کین شربو برتم قرآن ایر آلو سنا در سنا ایک در تلاوات بولی ای پریتی بیتے جتو لیکو کا سے گوبشو کا سے شبائی لیکھار آگے شروع تے بوئیر مدے نیجے کے دربول مونے کرے بولے آمی مانوس بھول ہوتے بارے آر قرآن اللہ نازل کو آر شروع تے ایک آیات نازل تلاوات کرے سن شئی تلاوات تا ایک ونمی تلاوات کر بے اپنا را دیکھی کتو جورے اللہ اکبر بلتے بارے بسم اللہ الرحمن الرحیم آستے بلا جبنا ایمان ایر شکتی دیئے بولوین ایک تو منوزوگ دیئے شنوین اللہ شیئی قرآن ایر تلاوت امی کرتے سی نبی پاکر اوپر جی قرآن نازل ہوئے سی الف لام میم
দাঁড়ানো ভাইয়েরা একটাও দাঁড়িয়ে থাকতে পারবা না, কোরআনের আকর্ষণ তোদেরকে গলায় রশি লাগাইয়া চেয়ারে বসাবে। তোদেরকে আমি প্রেমের ডাক দিচ্ছি, তাড়াতাড়ি বসে আয়, একটু কোরআনের মাহফিলে এসে বসে যান, দেখবেন কত মজা কোরআনের মাহফিলে। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি সবার জবান থেকে জানতে চাই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে, সন্দেহ আছে? কোরআনের শুরুর অক্ষরটার নাম হলো বা, কি নাম? বিসমিল্লাহ দিয়ে কোরআনটাকে স্টার্ট করছেন আল্লাহ বা দিয়ে, আর শেষ করেছেন সিন দিয়া, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই কোরআনের ভিতরে 6666টা আয়াত আছে, এই কোরআনের ভিতরে 114টি সূরা আছে, 114টি সূরার ভিতরে 86টি সূরা মক্কায় নাজিল করেছেন, 28টি সূরা মদিনায় নাজিল করেছেন। এই কোরআনুল কারীমের ভিতরে 14টা সিজদার আয়াত আছে, এই কোরআনুল কারীমের ভিতরে 30 পারা কোরআন আছে, সূরায়ে ফাতিহা শুরু সূরায়ে নাস শেষ। একবারে সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত কোন মুসলমানের যদি বুকে সাহস থাকে, একটা জবর একটা জের একটা পেশ একটা হরকতের যদি ভুল ধরার মতো কারো ক্ষমতা থাকে, পায়ের মাথা থেকে পা পর্যন্ত যত কিছু দরকার আমি গ্রহণ করে নেব। আজ পর্যন্ত কোরআনের গ্যারান্টি আল্লাহ দিয়েছেন, পৃথিবীর কোন মানুষ কোরআনের একটা জের জবর ভুল ধরতে সাহস পায় নাই এবং পাবেও না। চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। অনেক চেষ্টা করছিল বড় বড় মুনাফিক, বড় বড় কাফের, যার অন্যতম একটা ঘটনা আপনাদের কাছে বলে দিচ্ছি। মক্কার ভিতরে একজন বড় কাফের কোরআনের ভুল ধরার জন্য আমার নবীর কাছে আসছিল, একটু শুনে নেন তাহলে বুঝবেন কোরআনটা কত দামি। জোরে কন আল্লাহু আকবার। মক্কার বড় বড় কাফেরেরা এক জায়গায় হয়ে একটা মিটিং কল করলেন, মিটিং কলে তারা আইন পাশ করলেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদানিং কোরআন দিয়ে মানুষকে জয় করতেছে, দেশ জয় করতেছে, মানুষকে তার ধর্মের দিকে নিয়ে যাচ্ছে, কিভাবে কোরআনটাকে আটকানো যায় একটু ষড়যন্ত্র করা যাক। পৃথিবীর জমিনে সব থেকে বড় যিনি গবেষক এবং পণ্ডিত, এমন একজন পণ্ডিতের নাম জোগাড় করো। ইয়েমেন থেকে একজন পণ্ডিতের নাম আসলো, নাম তার জামাত। ইয়েমেন থেকে ভাড়া করে নিয়ে আসলো সেই জামাতকে, জামাতকে মক্কার ভিতরে এনে ডাক দিয়ে বলল, জামাত আপনি কি বাহাস করবেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে? বলে হ্যাঁ করব। বলে আপনি কোনদিন তার সঙ্গে বাহাদে টিকবেন? বলে আজ পর্যন্ত শত শত বাহাদ আমি করেছি, কোনদিন কোন বাহাদে হারি নাই, আজকেও বাহাদে হারব না, কিন্তু আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে জীবনে কোনদিন জামাত দেখে নাই, দেখে নাই, দেখে নাই। আমার নবী কত সুন্দর, একটু চিৎকার দিয়ে জোরে কান আল্লাহু আকবার। সবার জবান থেকে জানতে চাই আমার নবীর থেকে সুন্দর, আমার নবীর থেকে সুন্দর, আমার নবীর থেকে সুন্দর এই পৃথিবীতে আর কেউ আছে? আমার নবীর থেকে সুন্দর মাখলুক আর কেউ পৃথিবীতে আছে? একটু মনোযোগ দিয়ে শুনিয়ে নেন। আমি আপনাদের কোরআনের মালা দিয়ে আগে গেতে নেই, তারপরে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু জোরে বলেন আমিন। ঠিক আছে, আপনি যাবেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বর্তমান কাবা শরীফের মাঝে বসে আছে, মাকামে ইব্রাহিম আর হাজরে আসওয়াদের মাঝখানে, এই জায়গাটার নাম বলে মুলতাজাম। এমন একটা দামি জায়গার ভিতরে আপনার আমার দোজাহানের নবী পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছেন, যে তেলাওয়াত এখন আপনাদের মাঝে শোনাবো। আমার নবী যেভাবে তেলাওয়াত করেছেন মক্কার ভিতরে, সেই তেলাওয়াতটা এখন আপনাদের মাঝে একটু হলেও কয়েক লাইন শোনাবো, দেখি কত জোরে আপনারা ইমানের শক্তি দিয়ে আল্লাহু আকবার বলতে পারেন আল্লাহর পবিত্র কোরআনের তেলাওয়াত শুনে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, من المرسلين على صراط مستقيم. আপনার আমার দুজাহানের নবী দেখতে যেমন সুন্দর, তার চেহারা যেমন আকাশের চাঁদের থেকে বড় সুন্দর,
আরো বেশি সুন্দর হলো আল্লাহ তার গোলাপ কণ্ঠ বেশি সুন্দর করে দিয়েছে কোরআনের তেলাওয়াত তিনি যখন করতেন ওই সময়ের বড় বড় কাফেররা যারা কোরআন নিয়ে যারা এরকম ভাবে দুশমনী করত কোরআন নিয়ে যারা ষড়যন্ত্র করত মানুষদেরকে কোরআন শোনার থেকে বিরত রাখত তারাও কোরআন শোনার জন্য গোপনে এসে আল্লাহর রাসূলের কণ্ঠে কোরআন শোনার জন্য তারাও ব্যাকুল হয়ে থাকত এটা হলো সেই কোরআন যেই কোরআনের বাড়ি হচ্ছে লওহে মাহফুজে যে পরিচয়টা এখন আপনাদের কাছে আমি দেব একটু বলে দেই তারপরে কোরআনের পরিচয়টা শুনে নেবেন একটু চিৎকার দিয়ে আমিন বলেন জামাত আল্লাহর রাসূলের পিছনের মধ্যে এসে দাঁড়ালেন জীবনে কোনোদিন আমার নবীকে দেখে নাই আর আমার রাসূলের কণ্ঠের তেলাওয়াত পিছন দিক থেকে শুনে জামাত মাতোয়ারা হয়ে গেছে সামনে গেছেন যে আল্লাহর রাসূলের চেহারা মুবারকের দিকে তাকায়া বোবা যেমন হয় বোবা ভাষা থাকে না একটু দেখার পর হতভম্ব হয়ে গেছেন হা করে জামাত তাকিয়ে আছেন আমার নবীর চেহারা দেখে আমার নবীর চেহারা দেখে এইভাবে হা করে তাকিয়ে আছে কাকে দেখলাম এই পৃথিবীর জমিনে এত সুন্দর মহামানবকে আর কোনোদিন এই চোখে দেখি নাই আজকে যেই চোখে দেখলাম আপনারা সবাই বলেন বাবা আমার নবীকে দেখার আপনারা আমার মন চায় না কিন্তু নসিব খারাপ আমরা তো দেখতে পাইলাম না আমরা তো পাইলাম না তবে আমার নসিবটা ভালো করার জন্য একটা ছোট্ট কথা বলবো আপনারা শুনবেন আমার নবীকে দেখার ফজিলত পেয়ে যাব একটু জোরে কোন আমিন জামাত সামনে চলে গেলেন আল্লাহ রাসূলের দরবারে আল্লাহ রাসূল কোরআনের তেলাওয়াত করতে করতে বন্ধ করে দিলেন দেওয়ার পর জামাতের দুই চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়তেছে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে তোমার নাম জামাত না তুমি ইয়েমেন থেকে আসছো না তুমি আমার সঙ্গে বাহাত করার জন্য আসছো না জামাত তো হতভম্ব আমার কথা হলো না আমি তার সঙ্গে কথাও বললাম না আমার নাম বলে দিল আমার দেশের নাম বলে দিল আমি যে তার সঙ্গে বাহাত করার জন্য আসছি তাও বলে দিল আপনি জানলেন কেমনে আল্লাহর রাসূল বলে আপনি যে আমার কাছে আসলেন এই জন্য আমার ফেরেশতা আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমাকে এই মাত্র কানে কানে বলে দিলেন জোরে হাত তুলে একটু বলবেন বলতে পারবেন আল্লাহু আকবার না যখন বলবো তখন বলবেন দেখি মজা করে কতটুকু আল্লাহু আকবার বলতে পারেন হ্যাঁ ঈমানের শক্তি দিয়ে ঈমানের চেতনা দিয়ে জোরে বলবেন তো দেখি নারে তাকবীর একটু মজা করে বলবেন এই যে দুটো চ্যাপ্টার আছে আপনাদের আজকে বিবাহিত অবিবাহিত খেলা না এটা আপনাদের এইদিকের একটা দল আর এইদিকের একটা দল দেখি ডান দল ভালো হয় না বাম দল ভালো হয় দেখবো আপনাদের তাকবীরের আওয়াজ শুনে জোরে কোন আমিন দেখি কত জোরে দিতে পারেন ডান দল আপনারা বাম দলের একটু চুপচাপ থাকেন তো দেখি ডান দলের চেয়ারের দলেরা কেমন শক্তিশালী নারায় তাকবীর হায় হায় এগুলো তো ছেলে মানুষ বেশি এদের সঙ্গে পারা মুশকিল জোরে বলেন নারায় তাকবীর এটা ফাইনাল হলো ফাইনাল হয়েছে আপনাদের আচ্ছা আপনারা দেখি কত বড় আওয়াজ দিতে পারেন দেখি রেডি হয়ে যান হ্যাঁ আমার মুরব্বী চাচারা আপনারা এই দলের মানুষ আমিন কর রেডি হন তো দেখি কত জোর আল্লাহু আকবার বলতে পারেন নারে তাকবীর হায় হায় দুই দলও কম না একেবারে সমান সমান হ্যাঁ রেডি হন নারে তাকবীর তবে শোক ভাই এই দলটাই মনে হয় বেশি আওয়াজ না আর তাহলে আমাদের মুরব্বী আমাদের কম আমাদের আমাদের ভাইদের দল না রেডি হন আপনার এটাই ফাইনাল দুই দলে যদি আমরা একসঙ্গে দেই আওয়াজ বাড়বে না কমবে রেডি হয়ে যান তো দেখি কত জোরে দিতে পারেন সবাই হাত তুলে দিবেন নারে তাকবীর কি ঈমানের চেতনা আল্লাহ যেন কবুল করেন আমিন মাঝে মাঝে একজন তাকবীর হবে মাঝে মাঝে হাসি হবে মাঝে মাঝে কান্নাও আসবে আমার বয়ানের মধ্যে আপনারা চোখের পানি ফেলবেন আল্লাহর কাছে চোখের পানি সব থেকে বড় দামি জোরে বলেন আমিন জামাতের দুই চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়তেছে জামাতের চোখের পানি গাল বে বে বুকের কাপড় ভিজে যাচ্ছে আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে জামাত তুমি ইয়েমেন থেকে এসেছো আমার সঙ্গে বাহাত করার জন্য তুমি আমার সঙ্গে বাহাত করবা তা তুমি আগে করবা না আমি আগে করব আল্লাহর নবীর সামনে সেই জামাত ইয়েমেন থেকে ভাড়াকৃত আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবের টাকা কেনা ভাড়াকৃত এই জামাতের এই পণ্ডিত যখন আমার নবীর সামনে এসে হাজির হয়েছে আল্লাহ রাসূলের চেহারা মুবারকের দিকে তাকিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে ওগো পয়গম্বর জীবনও আপনার সঙ্গে বাহাত করব না যেই কোরআনের আয়াতটা তেলাওয়াত করে থেমে গেল
বললেন ওই আয়াত থেকে আবার একটু আমাকে শোনাইয়া দেন আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাকে পাস করে দিচ্ছি জোরে কান আল্লাহু আকবার কারণ আপনাকে জীবনে কোনোদিন দেখি নাই ওগো পয়গম্বর আপনার সঙ্গে বাহাস করে টিকে যাওয়া যাবে না কারণ এই কোরআনের ভুল ধরার মতো ক্ষমতা আল্লাহ কোন পৃথিবীর মানুষকে দেয় নাই এবং কিয়ামত পর্যন্ত কারো ক্ষমতা হবে না একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার এবার শুনুন কোরআনের পরিচয় আপনার আমার যেমন একটা ন্যাশনাল আইডি পরিচয় আছে কোরআনের পরিচয়টা একটু শুনে নেন কোরআনকে প্রশ্ন করেন কোরআন তোমার বাড়ি কোথায় এ কোরআন তুমি কোথা থেকে এসেছো কোরআন তিনি নিজেই উত্তর দিচ্ছে উত্তরগুলো যখন শুনবেন ঈমানের শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন কোরআন পরিচয় দিচ্ছে ফি লাউহিম মাহফুজ জমিন থেকে আসি নাই আমার বাড়ি আমেরিকায় নয় ভারতে নয় যুক্তরাষ্ট্রে নয় লন্ডনে নয় সৌদি আরবে নয় ইরান ইরাকে নয় বাংলাদেশে নয় আমি কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ আবারও কোরআনকে প্রশ্ন করেন কোরআন তোমার বাড়ি লৌহে মাহফুজে বটে কিন্তু তুমি কোন মাসে এসেছো তোমার মাসের তার মাসটার নাম কি কোরআন নিজেই উত্তর দিচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আমি সেই পবিত্র মাহে রমজান যেই রমজান মাসের দাম আল্লাহর কাছে অনেক বেশি সেই রমজান মাসে আমি পবিত্র কোরআন নাযিল হয়েছি এবার কোরআনকে আবারও প্রশ্ন করেন এ কোরআন রমজান মাসে এসেছো বটে কিন্তু কোন রাত্রিতে এসেছো দিনে আসছো না রাত্রে তুমি নাযিল হয়েছো তাও কোরআন উত্তর দিচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর আবার কোরআনকে জিজ্ঞাসা করেন এটাও জানলাম কিন্তু আসার উদ্দেশ্যটা একটু যদি বলে দিতেন এই পৃথিবীতে আসার উদ্দেশ্যটা আপনার কি এবার উদ্দেশ্যটা কোরআন নিজেই বলছে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকি এবানি সকলের নয় শুধু মুমিনের এবানি সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে আল্লাহ একবার এই কোরআনের এত দাম যে কোরআনের একটা হরফ যদি কেউ পড়ে একের বদলে আল্লাহ দশ গুণ সওয়াব দিয়ে দেয় পড়ুন না একবার আমার সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাটা পাঠ করলেন এই বিসমিল্লার বা শুরু মিম শেষ এই বিসমিল্লার ভিতরে ১৯ অক্ষর আছে গুনে দেখবেন বিসমিল্লাহ বা শুরু মিম শেষ বিসমিল্লাহির রহমান রহিম ১৯ অক্ষর আছে নবী পাক বলেন কেউ যদি একবার বিসমিল্লাহ পাঠ করে তো আল্লাহ পাক তার উপর খুশি হয়ে ১৯০টি সওয়াব একবারে লিপিবদ্ধ করে দেয় প্রিয় ভাইয়েরা কোরআন হচ্ছে মুসলমানদের জন্য আত্মার খোরাক দেহের খোরাক যেমন সকালের নাস্তা দেহের খোরাক যেমন দুপুরের খাবার দেহের খোরাক যেমন রাত্রের খানা ফল ফলাদি দেহের খাবার দেহ যেমন অসুস্থ হইলে খাবার খাইলে যেমন দেহ সুস্থ হয়ে যায় মানুষের ভিতরে সব থেকে দামি জিনিস হলো আত্মা বা রুহ রুহুটা যদি অসুস্থ হয়ে যায় এই দুনিয়ার কোন খাবার দিয়ে এই রুহুটাকে সুস্থ করানো যাবে না এই রুহুটাকে সুস্থ করার জন্য পবিত্র কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে দরকার যত বেশি কোরআনের তেলাওয়াত হবে তত আত্মার প্রশান্তি আসবে আত্মা সুস্থ থাকবে একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার সবাই বলেন আমার সঙ্গে কথা বলে বুঝে সুঝে বলবেন এই দেহটা আপনার আমার জন্য খাসা কি নাম আরো জোরে বলেন কি নাম
পাখির দাম বেশি না খাঁচাটার দাম বেশি যেই খাঁচাটার ভিতরে পাখি নাই সেই খাঁচার কোনো মূল্য নাই যেই পাখিটার খাঁচাটার ভিতরে পাখি আছে সেই খাঁচাটার মূল্য আছে যেই খাঁচাটার ভিতরে পাখি নাই সেই খাঁচার কোনো মূল্য নাই পাখি যদি থাকে খাঁচার মূল্য থাকে মানুষের আত্মার দাম দেহের দাম নাই মানুষের রূহের দাম দেহের দাম নাই রূহটা যদি না থাকে এই দেহটাকে মানুষ কোনো মূল্য দেয় না এই দেহটার কোনো দাম নাই সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া দিয়ে কবরের মধ্যে ফেলাইয়া দিয়ে আসবে তোমার মন্ত্রী তোমার এমপি তোমার চেয়ারম্যানই তোমার ডবল ডবল টাইটেল কিছুই কোনো কাজে আসবে না তোমার সব থেকে হলো আত্মা এবং রূহের দাম একটু চিৎকার দিয়ে ধরে কান আল্লাহু আকবার কেন বোঝো না মুসলমান আসলে এই রুহের চিকিৎসা আমরা করি না দেহের চিকিৎসার জন্য ঢাকা হসপিটালে যাই ভারতে যাই ভেলোরে যাই আমরা পৃথিবীর সমস্ত বড় বড় দেশে যাই কিন্তু রুহের চিকিৎসার জন্য পৃথিবীর কোনো মানুষের কাছে যাই কথা বলেন ঠিক কিনা কিন্তু এই গোটা দেহের ভিতরে সবথেকে যেই জিনিসটার মূল্য বেশি সেই জিনিসটার নাম হলো রুহ জোরে বলেন কি আমি আয়াতটা তেলাওয়াত করব দেখি কত জোরে আপনারা আল্লাহু আকবার বলতে পারেন কারণ কোরআনের তেলাওয়াত শুনলে মানুষের ঈমান আল্লাহ বাড়িয়ে দেয় রেডি হয়ে যান ওয়াসালুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি নবী পাকের কাছে মক্কার কাফেরেরা প্রশ্ন করছিল তিনটা তার পহেলা নাম্বার প্রশ্ন হলো একটা মানুষের ভিতরে যে আত্মাটা আল্লাহ বানাইছে রূহটা বানাইছে এটা কোন পদার্থ জিনিস দিয়ে আল্লাহ বানাইছে মাটি পানি আগুন বাতাস কি দিয়ে বানাইছে এটার জবাব দেন আমার নবী বলে আমি কোরআন দিয়ে জবাব দেব সেই আয়াতটাই আপনাদের সামনে তেলাওয়াত করলাম হে নবী আপনি বলে দিন মানুষের আত্মা কোনো মাটির নয় মানুষের আত্মা কোনো পানির নয় মানুষের রূহটা কোনো আগুনের নয় মানুষের রূহটা কোনো বাতাসের নয় দুনিয়ার কোনো পদার্থ দিয়ে এই রূহটাকে আল্লাহ বানায় নাই এই রূহটার অর্থ হলো আল্লাহর হুকুম এটা কার হুকুম হাত আপনার হুকুমে কাজ করবে পা আপনার হুকুমে কাজ করবে চোখ আপনার নিয়ন্ত্রণে থাকবে আপনার সবকিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারেন কিন্তু রূহটা আপনার নিয়ন্ত্রণে নয় এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে যদি তাই হতো তাহলে আজরাইল যখন আসতো তাহলে আপনি পালাইতে পারতেন কিন্তু আজরাইল যখন সামনে আসবে বাবা কোথাও পালাবার সুযোগ নাই সাত আসমান জমিনের মধ্যে যদি আপনি লুকিয়ে থাকেন সাত আসমানে যদি উড়ান দিয়ে যান সাত সরক জমিনের মধ্যে যদি লুকিয়ে থাকেন তাও কোনো লাভ হবে না আইনামা তাকুনু ইউত্রিককুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন না তিনটি জিনিসের মূল্য আপনাদের কাছে বলে দেই আল্লাহর রাসূল বলছেন তিন কালের তিন জিনিসের মূল্য কত দুনিয়ার তিন জিনিসের দিকে তাকাইও এক নাম্বার মানুষের সুস্থতার দাম কত একবার জীবনে হাসপাতালে যাইও ওই যে রোগীগুলোর দিকে তাকাইও মাঝে মাঝে হসপিটালে যাইয়া রোগীদের সঙ্গে দেখা করে আসিও সুস্থ মানুষ নাই একটাও সব হসপিটালের বেডরুমে অসুস্থ মানুষগুলো শুয়ে শুয়ে আছে সুস্থতার কত নেয়ামত হসপিটালে গেলে বোঝা যায় একটু জোরে কর সুস্থতা কত নিয়ামত আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে একবার আল্লাহকে যে প্রশ্ন করছিলেন ওগো ওগো আল্লাহ আমি যদি মুসা যদি আল্লাহ মুসা যদি আমি আল্লাহ হইতাম আর আপনি যদি মুসা হইতেন তো আমার কাছে কি চাইতেন আল্লাহ ডাক দিয়ে বলে মুসা মুখে লাগাম দিয়ে কথা বলো আমি কেন মুসা হব আর তুমি কেন আল্লাহ হবা আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে ওগো আল্লাহ মনে কিছু নিয়েন না খালি জানার জন্য বলছি কি চাইতেন কি চাইতেন আমার কাছে আমি যদি তোমার জায়গায় যাইতাম আর আপনি যদি আমার জায়গায় আসতেন তা আমার কাছে আপনি কি চাইতেন এখন শুনেন আমার আল্লাহ কি বলছে আপনারা যখন শুনবেন একটু মন থেকে আল্লাহু আকবার বলবেন আল্লাহ ডাক দিয়ে বলে মুসা যদি তাই হতো তাহলে আমি তোমার কাছে সুস্থতা কামনা করতাম এ ভাই সুস্থ আছে বলে তো আজকে চেয়ারে বসছি সুস্থ আছে বলে তো আজকে মাহফিলে আসছি সুস্থ আছে বলে তো আমরা মসজিদে নামাজ পড়তে যাই সুস্থ আছে তো বলে আমরা হজ করতে যাই সুস্থতা এত বড় নিয়ামত এই জন্য সুস্থতার জন্য আল্লাহর কাছে মাঝে মাঝে প্রশংসা এবং দোয়া করার দরকার আছে না নাই এক নাম্বার ভালো করে শুনে নেন প্রিয় ভাইরা অনেক মূল্যবান নসিহত নাম্বার দুই জীবনের স্বাধীনতা কত দাম জীবনের স্বাধীনতার কত দাম জেলখানার আসামির দিকে তাকাও জেলখানার ভিতরে খাবার ভালো আছে বেডরুম ভালো আছে কিন্তু জেলখানার আসামিদের কোনো স্বাধীনতা নাই
ইচ্ছা করলে বাহাদুর বাজারে যাবেন ইচ্ছা করলে লিলির মোড়ে যাবেন ইচ্ছা করলে কুলহাটে যাবেন ইচ্ছা করলে আপনি সুইহারিতে যাবেন সারা বাংলাদেশে ঘুরবেন কিন্তু ইচ্ছা করলে জেলখানার আসামিরা তার বাউন্ডারির বাইরে যাইতে পারবে না এটাই হলো জেলখানার নিয়ম একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার তাই না জেলখানার ভিতরে নিজের স্বাধীনতা চলবে না জেলখানার নিয়মতান্ত্রিক মেনে চলতে হবে এটার স্বাধীনতার মূল্য কত এটার জন্য মাঝে মাঝে প্রশংসা করার দরকার আছে না আপনার আমার হায়াতের জিন্দেগির দাম কত তিন নম্বর গলার মালা বানিয়ে নেবেন আপনার আমার হায়াতের জিন্দেগির মূল্য কত জীবনে তাড়াতাড়ি জীবনে বারবার কবরের পাশে যাবেন কবরের পাশে যাইয়া কবরের মধ্যে দেখবেন ওই যে আমাদের দিনাজপুর ফরিদপুর কবরস্থান কত বড় বড় দামি মন্ত্রীরা ঘুমিয়ে আছে কত বড় বড় বিজনেসম্যানেরা ঘুমিয়ে আছে কত বড় বড় রাষ্ট্রনায়করা ঘুমিয়ে আছে কিন্তু তারা আজকে কবরের মধ্যে কোনো শব্দ নাই কোনো আওয়াজ নাই কোনো পুলিশ নাই কোনো জনগণ নাই তারা নিজুমে কবরের মধ্যে শুয়ে আছে হায়াতের জিন্দেগির মূল্য কত কবরের মাঝে গেজলে বোঝা যায় একটু চিৎকার দিয়ে ধরে কন ঠিক না আমার ভাইজান আমার বন্ধুগণ আপনাদের সামনে সূরা ফুরকান থেকে 70 নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি এই পারাটা আছে 19 পারার ভিতরে আর পৃষ্ঠা নম্বর হলো 5 আমি আপনাদের সামনে এই সূরাটা তেলাওয়াত করেছি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা একটু জোরে বলেন আল্লাহু আকবার নবী পাকের একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন উক্ত আয়াত এবং হাদিসের ব্যাখ্যা যেন আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে করতে পারি এজন্য আপনার দোয়া কামনা করি ময় মুরব্বি দাড়ি পাকা বাবাদের এখন দোয়া করবেন এখন আমি ওয়াজ স্টার্ট করব একটু জোরে বলেন আল্লাহু আকবার এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন হে আমার বান্দারা যদি তোমরা তওবা করো কি তওবা খাস তওবা কেমন তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এই তওবা নয় কোন তওবা জানো জীবনে আর কোনোদিন এই মিথ্যা কথা বলবো না জীবনে আর কোনোদিন মানুষকে ওজনে কম দেবো না জীবনে আর কোনোদিন এই জবান দিয়ে মানুষকে কষ্ট দেবো না জীবনে এই মুখ দিয়ে কোনোদিন ইসলামের বিরোধিতা করবো না জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না জীবনে আর কোনোদিন জেনা করব না জীবনে আর কোনোদিন অন্যায় কাজ করব না এমন তওবা তাই হচ্ছেন আল্লাহর কাছে মাফ পাওয়ার তওবা সকালে একবার তওবা দুপুরে একবার তওবা রাত্রি একবার তওবা খালি তওবা করেন এটা তওবা তওবা নয় কালেমা এটা নয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা একবার পড়লেন এটা হিন্দুরাও মাঝে মাঝে পড়ে কথা কন ঠিক না যুদ্ধের সময় আমাদের দেশে যখন যুদ্ধ হচ্ছিল ওই পাক হানাদার বাহিনীগুলো অনেক মুসলমান এবং হিন্দু আইডি কার্ড পরিচয় করে দেওয়ার জন্য তাদের আইডি পরিচয় করে দেওয়ার জন্য তারা অনেকের মুসলমানের মুখে তো এখন দাঁড়িয়েও নাই মুসলমানদেরকে এখন তো চিনাও যায় না কে হিন্দু কে মুসলমান এই জন্য পাকিস্তান হানাদারেরা সেই সময় মুসলমান না হিন্দু পরিচয় নেওয়ার জন্য তাদেরকে বলছে কালেমা পড়ো অনেক মুসলমান কালেমা জানে না এখানেও আছে অনেক জীবনে কোনোদিন কালেমা পড়ে না এক ভাগ্যক্রমে একজন সুযোগবাদী একজন মুসলমানের গলার মধ্যে তরবারিটা গলার মধ্যে গোপালের মুখে বুকের মধ্যে পিস্তল ঠেকাইয়া বলছে কালমা বাতাও কালমা পড়ো মুসলমান কয় কোন কালেমা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন বাঙালি পাঞ্জাবি বলে এটা বাঙালি না জঞ্জালি হয় এটা তো বিপদের দোয়া এটা তো কালমা না বলে স্যার আপনি যেভাবে পিস্তল আমার বুকে ঠেকাই দিয়েছেন আমি ওই জন্যই তো বিপদের দোয়া করতেছি বিশ্বের মধ্যে বাঙালির মতো চালাক বাঙালি আর পৃথিবীতে কোথাও নাই আমরা যুদ্ধের সময় ছোট ছোট ঘটনা শুনতাম বাবা দাদার কাছে যে ওই যে পাঞ্জাবের সেনারা পাঞ্জাবের বাহিনীগুলো আমাদের দেশের বড় বড় ছোট ছোট বাচ্চাদেরকে মুরগি পিটাইয়া ধরাইতো মুরিয়ে ওদের বাড়িতে রান্না করাইতো তা মুরগিওয়ালা যিনি বাঙালি কয় দেখি তোর মুরগির রান তোকে আজকে জনমের খাওয়াবো বড় বড় মুরগার রানগুলো রান্না করে নিজে খাওয়াইয়া ওই মুরগির ঝোলগুলো ওই পাঞ্জাবের সামনে দেয় কয় এই কোন চাল হয় এ আমাদের বলে স্যার আমার দেশ এই চাল পাকায় গা মুরগ ভাজায় গা ডাল মানে মুরগা পাকাইলে ডাল হয়ে যায় এটা হলো আমার দেশ চাল এ হলো আমার বাঙালি একটু চিৎকার দিয়ে জোরে কোন ঠিক না পাঞ্জাব ডাক দিয়ে বলে এই কোন ফল হয় বলে কাঁঠাল হয় বলে স্যার এটা কিভাবে খাইতে হয় বলে স্যার কাঁঠাল কিভাবে খাবেন দেখবেন
কাঁঠালটা কাঁচা কাঁঠাল ডাইরেক্ট চোর দিয়ে মুখে লাগাইয়া খেতে হয়। কাঁঠাল তো মুখ লাগাইলে এমনি আটা লাগে, পাঞ্জাবের বাচ্চা কাঁঠাল জীবনে খাওয়া থেকে নাই, মুখ লাগাইয়া যখন খাইতে শুরু করছে কিছুক্ষণ পরে দেখে মুখ একদম আটা লাগি গেছে। বলে এই মুখ এখন কিভাবে খুলবো? কয় স্যার এখানে কেরাসিন তেল মারে। কেরাসিন তেল মারার পর বলে এখন কি হবে? বলে সালাই আমি দিছি স্যার মারি দেন আটাও শেষ সব শেষ হয়ে যাবে। এ হলো আমার বাঙালির বুদ্ধি। আল্লাহ গোটা পৃথিবীতে আমাদের বাঙালিকে বড় বানাই দেও। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহ আকবার। দেশটা স্বাধীনতা তো এমনি হয় নাই, মেধার কারণে আল্লাহ পাক এই দেশটাকে স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন। এই স্বাধীন দেশে বসবাস করছি, একটু মারহাবা কর। এই স্বাধীন দেশের পতাকা পেয়ে আমরা সবাই খুশি, আজকে আনন্দিত, কিন্তু স্বাধীন দেশের আত্মরক্ষা আমাদেরকে করতে হবে। এই দেশটা তো আমাদের সারা পৃথিবীতে অনেক বড় দামি দেশ। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। আমার ভাই জানান আর বন্ধুগণ, আল্লাহ পাকের পবিত্র কোরআন বলেছেন, বান্দারে যখন তুমি তওবা করবা, তওবা করলে কি লাভ হবে? বলে ঈমান আনবা। তওবা করার পর তুমি যখন ঈমান আনবা, হে বান্দা তুমি 40 বছর না বুঝে গুনাহ করেছো, 50 বছর না বুঝে তুমি গুনাহ করেছো, বান্দারে আমি তোমাকে খালিস তওবার কারণে আমি ওই 40 বছরের গুনাহ তোমাকে মাফ করে দেব। শুধু মাফ করে দেব না রে বান্দা, শুধু মাফ করে দেব না, আমি 40 বছরের গুনাহগুলোকে আমি তোমার জন্য নেকি পরিণত করে দেব। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। কেমন কালেমা কালেমা পড়েছেন যুগের শ্রেষ্ঠ সাহাবী, নাম তার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন। হৃদয়টাকে নরম করে দেন, একটা হৃদয় বিদরুপ চিত্র আপনাদের সামনে এখন বলে দেব বাবা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন মক্কার মধ্যে তরবারিটা নিয়া আল্লাহর নবীকে হত্যার উদ্দেশ্যে তরবারিটা হাতের মধ্যে নিয়েছেন বাবা। হাতের মধ্যে তরবারিটা নিয়া মক্কার ভিতরে সেই বীর যোদ্ধা নামের সেই সাহাবীটা যখন তিনি ইসলাম গ্রহণ করে নাই, তরবারিটা নিয়ে ডান দেওয়ালে, ও মক্কার কাফেরারা আপনারা যেই জায়গার মধ্যে বসে আছেন এখানেই থাকেন, আমি কয়েক মিনিটের মধ্যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের গর্দানটা আপনাদের সামনে এনে হাজির করে দেব। ডাক দিয়ে বলে তোমার দ্বারাই এই কাজটা সম্ভব হবে। তরবারিটা হাতের মধ্যে নিয়ে বুকটা চাড়াইয়া যখন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের দিকে যখন যাচ্ছিলেন, পথিমধ্যে উমরের একজন বন্ধু ডাক দিয়ে বলে উমর হাতের মধ্যে তরবারি নিয়ে রাগান্বিত হয়ে তুমি কোথায় যাও? বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ইদানিং ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছে, আমাদের বাপ দাদার ধর্ম নিয়ে ইসলাম নিয়ে বাড়াবাড়ি করতেছে, আমি তার গর্দান কাটানোর জন্য আমি তার কাছে যাচ্ছি। বন্ধু ডাক দিয়ে বলে উমর মাথাটা ঠান্ডা করো, যার গর্দান কাটার জন্য যাচ্ছ তার গর্দান না কাটাইয়া আগে নিজের গর্দানটা কেটে ফেলে দাও। হযরত উমর থমকে গেলেন, কেন আমার গর্দান আমি কাটবো? বলে এই মাত্র দেখে আসলাম যেই মহামানবের গর্দান কাটার জন্য আপনি তরবারি নিয়ে যাচ্ছেন, এই মাত্র আমি দেখে আসলাম আপনার কলিজার টুকরো নিজের মায়ের পেটের বোন এবং আপনার ভগ্নিপতি মুহাম্মাদের দরবারে তারা কালেমা পড়ে দুইজনে ঈমান এনেছে। জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? এইভাবে হাতটা নাড়া দিয়ে আল্লাহু আকবার বলে ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ والله خير الماكرين নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা। কার গলা কাটার জন্য যাচ্ছে আর কার গলা কাটতেছে? এটা আল্লাহর পরীক্ষা। একটু চিৎকার দিয়ে আমিন বল। উমর থমকে গেলে, কি ঠিকই দেখছে আমার বোন আমার বোন এবং জামানদার তারা কালেমা পড়েছে, হ্যাঁ আপনি তাদের বিচার আগে করেন তারপরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের বিচার করেন, নিজের ঘর ঠিক নাই অন্যের ঘরকে হেদায়েত দিতে যাচ্ছেন, নিজের ঘরটাকে আগে ঠিক করে। এই তাবলিগ জামাতের ভাইয়ারা, এই ওলামায়ে কেরাম ভাইয়ারা, এই বিজনেসম্যান ভাইয়ারা, এই উপজেলা চেয়ারম্যান, এই মেম্বার, মসজিদের সভাপতি, সকলকে আমি বলি আজকে আমাদের দায়িত্ব হলো নিজেকে ঠিক করা, তারপরে নিজের ঘরকে ঠিক করা, নিজের ছেলে মেয়েকে ঠিক করা। এটা আমি হব আমার পরিবারের বক্তা। একটু জোরে কর,
আমি নামাজ পড়ব আমি আমার বিবিকে বলব বিবি আপনি যদি নামাজ না পড়েন আপনার হাতের রান্না আমার খাওয়া যাবে না আপনার সন্তানকে বলে দিবেন আমার হোটেলে যদি খাইতে চান নামাজ পড়ে খাবেন যদি না পড়েন আমার হোটেল আজকে থেকে আপনার বন্ধ একদিন হোটেল বন্ধ করে দেন দ্বিতীয় দিন হোটেলে খাবার জন্য নামাজ পড়ে খাইবে একটু জোরে বলে আমিন আপনি তো এই আইন চালু করেন না এই জন্যই তো করেন না কেন জানেন আপনি তো নিজেই চোর কথা বলেন আপনি নিজের স্ত্রীকে পর্দা করেন না মানুষের স্ত্রীকে পর্দার কি কথা বলবেন এই যে আমাদের দিনাজপুর জেলা এই ডিসির আগে আরেকজন ডিসি ছিল তার আগে আরেকজন ডিসি ছিল আমার ভাই জানেন একজন কোরআনের হাফেজ একজন মাওলানা তার স্ত্রী পা মুজা হাত মুজা তিনি সর্বপ্রথম দিনাজপুর জেলায় এসে তার কন্যা সন্তানকে কোথায় পড়াবে কোন ভার্সিটিতে নয় কোন স্কুলে নয় কোন ইংলিশ মিডিয়ামে নয় উনি খুঁজতেছেন দিনাজপুর জেলায় সবথেকে মাদ্রাসা ভালো কোনটা কেন ভাই ইসলাম শিখাইলে কোরআন শিখাইলে কি আমি কি দাম কমে যাবে উপজেলা ভাইস চেয়ারম্যান বললেন আমার দুটি কলিজার টুকরো সন্তান একটা সন্তানকে আমি হাফেজ বানানোর জন্য আমি কোরবান দিয়েছি এ ভাই আপনার নামাজে জানাজা কেন মসজিদের ইমাম পড়াবে আপনার কোরবানি কেন মসজিদের ইমাম না আসলে আপনার কোরবানি হবে না আপনার মেয়ের বিবাহ কেন অন্য ইমাম সাহেব না আসলে হবে না আপনার জিনিস আপনি করবেন আপনি মুসলমান আপনার কোরবানি আপনি করবেন আপনার নামাজে জানাজা আপনার সন্তান পড়াবে এরকম তৈরি করেন বাংলার ঘরে ঘরে আপনার ঘরে ঘরে বাংলার ঘরে ঘরে মুসলমান এরকম তৈরি হতে হবে জোরে বলেন আমিন আপনি নিজেও জানেন না নিজেও করেন না আবার মসজিদের ইমাম আলেম ওলামাদেরকে টিটকারি মারেন মনে রাখবেন আলেম ওলামাদেরকে যদি টিটকারি মারেন মৃত্যুর পরে জানাজা নামাজে আলেম আসবে আলেম আসার পর যখন আল্লাহু আকবার বলবে মুখটা চুপ করে থাকবে কয় সারা জীবন তুই আমাকে গাইলাইছিস সারা জীবন তুই আমাকে জ্বালাইছিস আজকে আমার সুযোগ তোর নামাজে জানাজার আমি ইমাম আরবিতে তোর জন্য বদদোয়া না করে দোয়া না করে বদদোয়া করব কথা কর ঠিক ঠিক কি কর জোরে কর আচ্ছা আরবিতে বদদোয়া নাই আমরা যদি আরবিতে বদদোয়া করি আপনি কিছুই বুঝবেন না হ্যাঁ এই যে বাংলাদেশের হাজিরা যখন মক্কায় যায় বাংলাদেশের হাজিরা মক্কায় যায় আমি নিজের চোখে দেখছি ওই মক্কার ওই যে হাজরে আসওয়াদ কথা হাজরে আসওয়াদের চুমা দেওয়ার জন্য খালি মারামারি তো পুলিশ ওখানে একটা পাহারা দেয় হাজরে আসওয়াদের মাঝখানে একটা পুলিশ আছে ওখানে পুলিশ দেখে বাঙালি দেখে কয় এ বাংলাদেশ কে হাইওয়ান বাংলাদেশ হাইওয়ান এ হাইওয়ান হাইওয়ানের অর্থ হলো জানোয়ার মানে বাংলাদেশের এই হাজিকে জানোয়ার বলতেছে ও ওই হাজি মনে করতেছে এই পুলিশ আমার জন্য দোয়া করতেছে ওকে হাইওয়ান কয় এর এক মারহাবা কয় যে হুজুর আমার জন্য পুলিশ দোয়া করছে হাইওয়ান বলে মাথাটা ধরে ওই হাজরে আসাদের মধ্যে যায় বলে যা হাইওয়ান যা এই জানোয়ার যা চুমা খাই যা যে পালাপালি করতে দিবে ওই আবার চুমা দিয়ে আসে কয় হুজুর দেখছেন পুলিশটা আমার কত ভালোবাসলো আমাকে দোয়া দিয়ে আমার মাথাটা ধরে আমাকে চুমা দিল বলে দোয়া দেয় নেই বেটা তোকে জানোয়ার বলে গালি দিয়েছে এ হলো আমাদের বাংলাদেশি একটু জোরে বলো ঠিক কেন আমি 2012 সালে আমি যখন প্রথম জীবনে একবার হজে যাই হজে যাওয়ার পরে আমি মদিনার ভিতরে গেলাম মদিনার ভিতরে মদিনার ফলরের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো ফুলের মতো খেলতেছে দুটি বাচ্চা দুইটাই সৌদি আর তো বাচ্চা দুটো খেলতেছে আমি বাচ্চা দুটো খেলার মাঝে যায় দাঁড়াইলাম মারহাবা কর বাচ্চা দুটোকে আমি বললাম বাবা আমার বাড়ি বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সব জিনিস পাওয়া যায় পৃথিবীর এমন কোন ফসল নাই এমন কোন ফল নাই এমন কোন পাখি নাই এমন কোন নদী নাই সবকিছু আছে বাংলাদেশের সবকিছু আছে আমার দেশের প্রশংসা আমি করলাম ওই ছোট্ট দুটো বাচ্চার একটা বাচ্চা কি জবাব দিল জানেন তোমার দেশে সব থাকতে পারে কিন্তু তোমার দেশে আমার দেশে যেটা আছে তোমার দেশে সেটা নাই বলে কি তোমার দেশে আছে বলে তোমার দেশে সব থাকতে পারে কিন্তু তোমার দেশে তো আমার নবী নাই না একটু জোরে বলেন জোরে বলেন তোমার দেশে সব থাকতে পারে কিন্তু তোমার দেশে নবী নাই আমার দেশে কিছু না থাকতে পারে আমার দেশে আমার নবী আছে আমার ভাইদান আমার বন্ধুগণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তরবারিটা সামনে নিয়ে না দে পিছন দিকে ঘুরে পিছন দিকে ঘুরে কিতাবের মধ্যে আসছেন তার বোন জামাতার বাড়ির মধ্যে দরজার মধ্যে গেলেন দরজায় যাইয়া দেখতেছে আল্লাহর পবিত্র কালামের তেলাওয়াত হচ্ছে ঘরের ভিতরে
আল্লাহর পয়গম্বরের আল্লাহর পবিত্র কোরআনের তেলাওয়াত হচ্ছে, তেলাওয়াত হচ্ছে আমার বোনের ঘরের ভিতরে। আল্লাহর নবী সেই সাহাবী উমর তখনো ইসলাম গ্রহণ করে নাই, কোরআনের তেলাওয়াত শুনে থমকে গেছে। তেলাওয়াত কি চলতেছে? তেলাওয়াত এই চলতেছে সূরা তোহা, তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আল্লাহর এই বান্দা উমর হযরতে ওই তার বোনের বাড়ির দরজার মধ্যে লোক করলেন, দরজা যখন লোক শব্দ হয়ে গেল, হযরতে ফাতেমা উমরের বোনের নাম হলো ফাতেমা, ফাতেমার বঞ্জামাতা দরজার ভিতর থেকে একটা ছিদ্র দিয়ে দেখতেছে কে আমার বাড়িতে অসময়ে লোক করতেছে। লোক দেখে বাহির থেকে ভিতর থেকে দেখতেছে এমন সামন লোক না, যিনি হলেন চূড়ান্ত রাগান্বিত মানুষ। উমর হাতের মধ্যে তরবারি নিয়ে আমার বাড়িতে হাজির হয়ে গেছে। উমরের এই তরবারির দৃশ্য দেখে তার স্ত্রীর কাছে যায় বলে, বিবি রে তোমার ভাই এসেছে, বুঝতে পেরেছি আমাদের কালেমা পড়ার মুসলমান হওয়ার খবর মনে হয় তার কানে চলে গেছে। আর তিনি যখন ঘরে আসছিল আমরা দুইজনে পবিত্র কোরআনের তেলাওয়াত করছিলাম, আমাদের তেলাওয়াতের আওয়াজ হয়তো তোমার কানে চলে গেছে, হয়তো দরজাটা খুললে আর জীবন বাঁচা যাবে না, অর্থাৎ তোমার ভাইয়ের সঙ্গে তুমি কথা বলো, আমি একটা জায়গা নিয়ে লুকিয়ে গেলাম। একটু জোরে কান আল্লাহু আকবার। আমার ভাই জান, আমার বন্ধুগণ, হৃদয়টাকে নরম করে দেন তো দেখি এক ফোঁটা চোখের পানি বাহির করা যায় কিনা এই দৃশ্যটার আলোচনা শুনে। এখন আর কোন দিকে তাকানো যাবে না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা যেই রক্তের মানুষ, যেই বন্ধনের মানুষ, সেই একই রক্তের মানুষ হচ্ছেন তার বোন। বোন দরজা খুলে বোন স্বামীকে ডাক দিয়ে বলে, তুমি একটা পুরুষ মানুষ হয়ে উমরের ভয়ে লুকালুকি করতেছো, অথচ আমি মহিলা বলছি আমার কোনো ভয় নাই, আমি যেই কালেমা পড়েছি এই কালেমার শক্তি দিয়ে আমি উমরের সামনে নির্ভয়ে কথা বলবো। আস্তে বলেন না, একটু জোরে কন। উমর ডাক দেওয়ালে উমরের বোন সঙ্গে দরজাটা খুলে দিলেন। উমর সামনে দাঁড়িয়ে আছে, বাঘের মতো দাঁড়িয়ে আছে, চোখগুলো লাল হয়ে গেছে, পাললে খেয়ে ফেলবে। এমন সময় উমর ডাক দিয়ে বলে, শুনলাম তোমরা নাকি মুহাম্মাদের দরবারে গিয়ে কালেমা পড়েছো, শুনেছেন বলে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কালেমা পড়েছি, এই মাত্র তোমাদের বাড়ির দরজায় এসে শুনলাম, কিসের জন্য তেলাওয়াত, বলে কোরআনের তেলাওয়াত। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে উমরের এত শক্তি হাত, ডান হাতটা এমন শক্ত করে তার বোনের ডান গালের মধ্যে এমন জোরে একটা থাপ্পড় বসাই দিলেন, তিনটা ঘুরপাক খেয়ে জমিনের মধ্যে মহিলাটা পড়ে গেলেন, অর্থাৎ উমরের বোন জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুশ হবার পর দাঁড়িয়ে ডাক দিয়ে বলে, ভাই উমর আপনি আপনার বাবার পরিচয় কি, বলে আমার বাবার নাম খাত্তাব, বলে আমি আমারও বাবার নাম খাত্তাব, তোমার যেটা বাবা আমার যেটা বাবা, তোমার যে মা আমার যে মা, তোমার যে শরীরের রক্ত আমারও সেই শরীরের রক্ত, বলে দিচ্ছি একটা থাপ্পড় খেয়েছি ভাই হিসেবে, দ্বিতীয় যদি থাপ্পড় দাও ইসলামের জন্য আমি মোকাবেলা করতে বাধ্য হব। একটু শিক্ষা দিয়ে ধরে বলেন আল্লাহু আকবার। উমর থমকে গেলে, জীবনে আমার এই হাত দিয়ে কোনদিন বোনটাকে থাপ্পড় মারি নাই, ছোট্টবেলা থেকে আমার বোনটাকে হাত দিয়ে আমি আদর দিয়েছি, ভালোবাসা দিয়েছি, মমতা দিয়েছি। বোন তো সবার আদরের হয়, সুবহানাল্লাহ। এ ভাইজান, বোনের হক কেউ নষ্ট করবা না, কারণ তোমার মায়ের পেটের বোনটা কত ভালোবাসে তোমাকে জানো? তুমি তো স্বামীর বাড়ির কোনোদিন খোঁজ নাও না, এমন কোন মেয়ে নাই যে কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত তার বাবা এবং ভাই তার আত্মীয় স্বজনকে কোনোদিন ভোলে না, বরং তো ভাই ভাই বলে তিনি যুদ্ধ করে স্বামীর বাড়িতে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এ ভাইজান, তোমার ঘরটাকে একদিন সাজাইতো, তুমি যেই বাড়ির মালিক হইছো এই বাড়িটাকে একবার ফুলের মতো সাজাইতে তোমার এই কলিজার টুকরো বোনটা, তবে সুন্দর করে বাড়িটাকে সাজগোজ করিয়া তোমাকে দিয়ে অন্য বাড়ির মধ্যে আবার চলে গেছে। বাইরে এই বোনকে কোনোদিন ঠগাইও না, সম্পদ আজীবন থাকবে না, তবে হকদারের হক নষ্ট করে যদি কেউ কবরে যাও আল্লাহর আদালতে হাজির কোনো দাম নাই, গাদির দাম নাই, চেয়ারম্যান মেম্বারের দাম নাই, ইমাম মুহাদ্দিস সের দাম নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা গুনাহ করে কবরে আসবি তোকে ক্ষমা করব, তবে বান্দার হক নষ্ট করে আসবি আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। হে হাজী, খবরদার, হজ করার আগে ছেলে
ছেলেকে জমি দিয়ে দাও মেয়েকে দাও ঠকাও তুমি কয় নম্বরের হাদি হইছো আল্লাহকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে জোরে বলুন ঠিক কি না বাংলাদেশের মধ্যে একটা রিয়াদ আছে বাংলাদেশের মধ্যে একটা রিয়াদ আছে মেয়ে পাবে 10 বিঘা সম্পদ 1 বিঘা জমি দিয়ে বলে তুমি মাপ দাও তোমাকে বিয়ে দিয়েছি খরচ দিয়েছি লেখাপড়া শিখাইছি আরে বেটা তোকে তো লেখাপড়া শিখাইছে তোকে তো বিয়ে দিয়েছে ওটা হিসাব তুমি কেন করো না এক চুল পরিমাণ সম্পদ কোন মানুষকে হক থেকে বঞ্চিত করবা না কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে কারো জমি যদি এক চুল পরিমাণ শক্তির কারাগার কারণে ক্ষমতা থাকার কারণে এক চুল পরিমাণ জমি যদি কেউ ভোগ করো এই অবস্থায় যদি তুমি মারা যাও কিয়ামতের ময়দানে নিম্ন শাস্তি হবে এই পৃথিবীর মতো সাতটা পৃথিবী আল্লাহ তোমার গলায় পেঁচিয়ে দিয়ে বলবে তোমার দুনিয়ার জমিনে ক্ষমতার কারণে তুমি জমি দখল করে খাইছো এখন সাতটা পৃথিবী তোমার গলায় পেঁচিয়ে দিলাম এখন তুমি ভক্ষণ করো ক্ষমতা দেখাইও না ক্ষমতা চিরতরে থাকে না শক্তি চিরতরে থাকে না বাহাদুরি চিরতরে থাকে না কিন্তু মানুষের চরিত্রটা চিরতরে থাকে জোরে বলুন ঠিক কি না নবী পাকের কাছে একজন সাহাবী প্রশ্ন করলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সবথেকে উত্তম চরিত্র কোনটা আল্লাহ রাসূল বলেছেন হুসনুল আখলাক উত্তম চরিত্র হলো সুন্দর চরিত্র মানুষের সঙ্গে ভালো ব্যবহার মানুষের সঙ্গে যখন কথা বলবে মুখে হাসি দিয়ে কথা বলবে মানুষকে কষ্ট দিবে না এমন চরিত্রটা আল্লাহর কাছে সবথেকে দামি চরিত্র এবং জোরে কোন আল্লাহু আকবার কষ্ট হচ্ছে বেজার হচ্ছে আর 10 মিনিট চলবে ভাই চেয়ারম্যান ভাই আল্লাহ যেন কবুল করেন আমিন বলেন আমার ভাইজান আমার বন্ধুগণ হৃদয়টাকে নরম করে দেন আব্দুল্লাহ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন তখন ইসলাম গ্রহণ করে নাই চিন্তা করলেন আমি আমার হাতটা দিয়ে বোনটাকে ছোটবেলায় কত আদর করেছি কত ভালোবেসেছি আমার বোনটাকে কত বুকে নিয়ে আমি আদর করেছি ছোট্ট বোন আজকে আমি ইসলামের কারণে এমন জোরে থাপ্পড় মারলাম আমার বোনের পাঁচটা আঙ্গুলের মধ্যে আমার হাতের পাঁচটা আঙ্গুলের দাগ লেগে গেছে একটু মায়াবী চোখে দেখার সঙ্গে সঙ্গে মায়া লেগে গেছে ডাক দিয়ে বলে বোন রে আমি আসার আগে তোমাদের ঘরের মধ্যে যে কোরআনটা তেলাওয়াত হচ্ছিল এই কোরআনের তেলাওয়াতটা তুমি আরেকবার করো এবং এই দয়া করে কোরআনের কপিটা আমার হাতে দিয়ে দাও এবার বোন ডাক দিয়ে বলে এ ভাই উমর আমি এমনি করে তোমার হাতে কোরআনটা দেব না কারণ এই মুহূর্তে তুমি ইসলাম গ্রহণ করো নাই ইসলাম না গ্রহণ করা পর্যন্ত তুমি নাপাক নাপাক অবস্থায় আমি জীবন থাকা অবস্থায় তোমার হাতে আমি কোরআন তুলে দেব না বলে কি করতে হবে বলে এই মুহূর্তে তুমি গোসল করো গোসল করার পর তুমি তওবা করে ঈমান এনে তারপর কোরআন ধরো আমি তোমাকে কোরআন হাতে দিয়ে দেব আল্লাহর পয়গম্বরের সেই সাহাবী ডাক দিয়ে বলে বোন রে আমি এখন কিছু বলবো না তরবারিটা ওইভাবে হাতের মধ্যে নিয়ে আবার পয়গম্বরের দিকে যায় পয়গম্বর তখনও বসে আছে আমার ভাইজান আমার বন্ধুগণ উমর দ্রুত বেগে তরবারি নিয়ে যখন আল্লাহ রাসূলের দরবারে যায় নবীর পাশের মধ্যে একজন সাহাবী বসা আছে যার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন উমরের তরবারির গতি দেখে আবু বকর ডাক দিয়ে বলে ওগো পয়গম্বর ওগো পয়গম্বর ওই যে দেখেন খাত্তাবের ছেলে তরবারি নিয়ে আপনার দিকে দ্রুত বেগে আসতেছে মনে হয় এই তরবারিটা আপনাকে আঘাত করবে আল্লাহর নবী ডাক দিয়ে বলে সাহাবীরা রে তোমরা ঘাবড়াইও না তোমরা মনে করিও না আমি নবী একা এখানে বসে আছি আমি একা নই আমার সঙ্গে একজন আছে তিনি বলেন আমার আল্লাহ লা তাহজান ইন্নাল্লাহ মানা খাত্তাবের ছেলে উমরকে আমার দিকে আসতে দাও উমর আমাকে হত্যা করবে না আমি দেখব তুমি ছেড়ে দাও কোনো অসুবিধা নাই উমর যখন নবীর সামনে আসলেন তরবারিটা নিয়ে সামনে এসে হাজির হয়েছেন ও ভাইজান কবুতর যেমন কাঁপে মুরগি যেমন কাঁপে এইভাবে উমর নবীকে দেখার সঙ্গে সঙ্গে থরথর করে কেঁপে যাচ্ছে উল্টা দিকে তরবারিটা ফেলে দিয়ে আল্লাহর নবীকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে ডাক দিয়ে বলে পয়গম্বর হত্যা করার জন্য তরবারি নিয়ে আপনাকে আপনার সামনে আসছিলাম প্রতিমধ্যে বোনকে মারি আমি সেখান থেকে সিলিন্ডার হয়ে আপনার দিকে আসিয়া আপনার চেহারা মুবারকের দিকে তাকাইয়া আপনার উজ্জ্বল চেহারার দিকে তাকাইয়া আমি নিজেকে ঠিক রাখতে পারলাম না আর দেরি নয় গো নবী জলদি করে আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ
الله বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে লা ইলাহা জোরে জোরে লা ইলাহা আরো জোরে জোরে লা ইলাহা জোরে লা ইলাহা সাধু সূর্যর গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা আমার আল্লাহ নামের এত মায়া আমার আল্লাহ নামের এত দয়া লুকিয়ে রাখছেন সেই আল্লাহ জোরে লা ইলাহা সবাই লা ইলাহা আর একবার সবাই মধুর কণ্ঠে কালেমাটা পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এ ভাই সবাই বলেন এই কালেমার দাম আছে না নাই এই পিছনের দাঁড়ানো ভাইরা ধরে হাত তুলে বলেন কালেমার দাম আছে না নাই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন মৃত্যুর সময় আমাদের আজরাইলের সামনে এই কালেমাটা পড়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন সবাই পড়ে আল্লাহ আমাদের মৃত্যুর সময় কালেমা নসিব করিয়েন সবার জবান থেকে শুনতে চাই আমিন দেন তো দেখি এবারে শেষবারের মতো আর দুই তিন মিনিট চার মিনিট আছে কত জোরে একটা আল্লাহু আকবার বলতে পারেন দেখি আপনাদের ভালোবাসা কেমন আছে নারায় তাকবীর ওই কমে গেছে ভালোবাসা হ্যাঁ রেডি হন নারায় তাকবীর পিছনের দাঁড়ানো ভাইয়েরা দেখি একটা হাত তুলে স্লোগান দেন নারায় তাকবীর আল কোরআনের আলো নারায় তাকবীর আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আমিন প্রিয় ভাইয়েরা উমর কালেমা পড়লেন কালেমা পড়লেন কালেমার মালাটা উমর গলায় দিয়ে নিলেন আল্লাহ রাসূল একটা উপাধি দিয়েছেন উমরকে কি বলেছেন জানেন ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর আমি নবীর পরে যদি কেউ নবী হতো তাহলে হযরত উমর হতো নবী কারণ হযরত উমরের যে মেজাজ এটা নবুয়তের মেজাজ একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার এবারে হৃদয় বিদারক একটা কথা হবে দেখি কত জোরে আপনারা একটু মনোযোগ দেন দুই তিন মিনিটের মধ্যে আলোচনাটা শেষ হয়ে যাবে উমর কালেমাটা পড়লেন লা ইলাহা উমরের কালেমা আর আমাদের কালেমা কেমন তফাৎ দেখি উমর কালেমা পড়লেন উমর আল্লাহ রাসূল বলেন উমর যতক্ষণ কালেমা পড়ে নাই ততক্ষণ ছিল কয়লার খনি যেই দিন থেকে কালেমা পড়ছে ওই দিন থেকে ডায়মন্ডের খনি হয়ে সোনার খনি না সোনার খনির দাম বেশি না ডায়মন্ডের দাম বেশি আল্লাহ রাসূল বলেন উমর যতক্ষণ পর্যন্ত কালেমা পড়ে নাই ততক্ষণ কয়লার খনি ছিল আর কালেমা পড়ার কারণে আজকে ডায়মন্ডের খনি হয়ে গেছে উমর কালেমা পড়ে বাড়ির দিকে আসতেছেন সিন্ধা সন্ধ্যা মিটো মিটো পথ সন্ধ্যাবেলায় আল্লাহ রাসূলের দরবার থেকে কালেমা পড়ে আসতেছেন উমর তরবারি নাই একেবারে নিস্তেজ একেবারে দুর্বল কালেমা পড়েছে আসতেছেন ঘরের দিকে কিতাবে আসছেন তখন সন্ধ্যাবেলা ঠিক সন্ধ্যা সন্ধ্যা মক্কার মরুভূমি আশেপাশে কোনো বাড়ি নাই ঘর নাই একটা চিকন পথ ওই পথ দিয়ে উমর নিজের ঘরে আসতেছে হঠাৎ করে ওই পথ দিয়ে একটা সুরসী সুন্দরী রূপসী সুন্দরী মহিলা ওই পথ দিয়ে যাচ্ছে ওই মহিলাটা ছিলেন একজন সতী সাধনী নারী একটু মারহাবা কর দেখি কত জোরে আপনারা চিৎকার দিয়ে মারহাবা বলতে পারেন এই ঘটনাটা অনেক বড় মারাত্মক কথা হৃদয় বিদারক কথা দেখি উমরের কালেমার দাম কত একটু চিৎকার দিয়ে জোরে কর মারহাবা মহিলাটা চিন্তা করলেন যে ছেলেটা আসতেছে এই ছেলেটা খাত্তাবের ছেলে এই ছেলের থেকে খারাপ ছেলে মক্কার ভিতরে আর একটাও নাই এর থেকে খারাপ এর থেকে জঘন্য মক্কার ভিতরে আর একটাও নাই তারপরে আশেপাশে কোনো বাড়ি নাই ঘর নাই বুঝেছি আজকে আমার সতীত্বের ভিতরে আগা থাকবে আমার চরিত্রকে নষ্ট করে ফেলবে আমার মনে হয় আর এই সম্পদটা আমি ধরে রাখতে পারবো না আর খাত্তাবের ছেলে উমরের বিচার করার মতো ক্ষমতা মক্কার জমিনে কারো সাহস নাই জোরে কর মহিলাটা নিস্তেজ হয়ে গেছে
এদিক ওদিক তাকায় দেখে কোনো বাড়ি নাই ঘর নাই কোনো মানুষ নাই জনবসতি নাই খাত্তাবের ছেলে আস্তেছে গতিবেগে আমার দিকে একটাই পথ যেই পথ দিয়ে আমি যাব ওই পথ দিয়ে খাত্তাবের ছেলে উমরের নিজেই আসছে রাস্তা কোনো পালাবার বুদ্ধি নাই সঙ্গে মেয়েটা কারো কিছু না তাকাইয়া আকাশের দিকে তাকাইয়া আমার মাওলাকে গোপনে গোপনে বলতেছে মালিক এই পৃথিবীতে সবথেকে দামি সম্পদের নাম হলো ইজ্জত এই পৃথিবীর সমজমিনে সবথেকে দামি সম্পদের নাম হলো সতীত্ব আপনি উমরের হাত থেকে আমাকে বাঁচাইয়া নাও আল্লাহ আমার সতীত্বকে আপনি হেফাজত করিয়া নাও আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে বন্দিরে চিন্তা করিস না আমি খাত্তাবের ছেলে উমরকে আগেই হেদায়েত দিয়েছি পারলে একটু জোরে কর এবার উমরের সঙ্গে যখন মেয়েটার ক্রসিং হবে এমন সময় উমর তাকিয়া দেখতেছে মেয়েটা থরথর করে কাঁপতেছে উমর চিন্তা করলেন মেয়েটাকে এই সন্ধ্যাবেলা একাই ছেড়ে দেই কেমনি মেয়েটাকে আস্তে করে সুরুলিত কণ্ঠে আপনারা যখন শুনবেন কত দূর আল্লাহু আকবার বলতে পারেন দেখি এখন না মেয়েটাকে আস্তে সুরুলিত কণ্ঠে বলেন মা একটা বলেন তো একজন যুবতী মেয়েকে যদি একটা যুবক যদি মা বলে তাহলে তার মতলব ভালো না খারাপ মা বাবা এই ডাকটা কিন্তু সবাই ডাকে না যখনই মা বলবে তখন মেয়েটারও আত্মবিশ্বাস আর ছেলেটারও এমন কেন একটা সম্মানের দিকে তাকিয়ে দেবে সম্মানের দিকে একটা ছড়িয়ে পড়ে হযরত উমর ডাক দিয়ে বলে মা এই সন্ধ্যাবেলা আপনি একাই কই যান মেয়েটা পিছনের দিকে ঘুরিয়ে তাকে দেখে বলে কে আমাকে মা বলে রে কে আমাকে মা বলে তাকিয়ে দেখে খাত্তাবের ছেলে উমর আমাকে মা বলে দেবে আমাকে তুমি মা বলে ডাকলা বলে হ্যাঁ আপনাকে মা বলে ডাকলাম বলে আপনার এত পরিবর্তন কেমনে হলো উমার ডাক দিয়ে বলে এ মা তুমি জানো না একটু আগে আমি বিশ্ব নবীকে আমি দরবারে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর মালা আমি গলার মধ্যে পরিয়ে এই মুহূর্তে বাহির হইলাম খোদার কসম করে দিয়ে বলি মা তোমার নিরাপত্তা আজকে থেকে আমার তুমি কোন জায়গায় যাবা আমি উমর তোমাকে এই নিরাপত্তা দিয়ে তোমার গন্তব্যস্থানে পৌঁছাইয়া দেব এমন পরিচয় তুমি দিলা উমর কালেমা পড়ার কারণে আল্লাহ সঙ্গে সঙ্গে এবং হেদায়েতের বুঝ দিয়েছে আল্লাহ তাকে পরিবর্তন করে দিয়েছে এটার নাম হলো কালেমা এটার নাম হলো হেদায়েত এটার নাম হলো হেদায়েত একটু চিৎকার দিয়ে হাত তুলে বলা যায় আল্লাহু আকবার আমার ভাইজান আমার বন্ধুগণ আল্লাহর পবিত্র কোরআনে বলেছেন এরে বান্দা এরে বান্দি তুমি যত বড় গোনা করো না কেন গোনার থেকে তুমি নৈরাশ হইও না তুমি আল্লাহর প্রতি ভরসা রাখো সব গোনা মাফ হবে তবে একটা গোনা তোমার আমি ক্ষমা করব না সেটা হলো বান্দার হক বান্দার হক যদি তুমি নষ্ট করে আসো এই গোনা তোমাকে আমি মাফ করব না বান্দার হক তুমি দুনিয়াতে সমাধান করে আসিও আমি তোমার সব গোনা মাফ করে দেব কিন্তু কারো মনে কষ্ট দিলে কারো হক নষ্ট করলে এটা আমি আল্লাহ ক্ষমা করব না একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহু আকবার আমার ভাইজান আমার বন্ধুগণ তওবা কেন্দ্রিক আরেকটা ঘটনা আমি এক দেড় মিনিটের মধ্যে বলে দিই আমি তোমার দিকে চলে যাচ্ছি হৃদয় বিদারক কথা উমরের সময় উমরের রাষ্ট্রনায়কের সময় উমর যখন রাষ্ট্রনায়কের দায়িত্ব পালন করলেন চেয়ারের মধ্যে বসে রাষ্ট্র ভবনের মধ্যে বসে একটা আইন পাশ করে দিলেন আজকের থেকে কেউ যদি নামাজ না পড়ো আজকের থেকে কেউ যদি বাবা মায়ের সঙ্গে খারাপ আচরণ করো আজকের থেকে কেউ যদি নেশা যদি তোমরা খাও মদ খাও জুয়া খেলো তাহলে তার জন্য কোনো সাধারণ কোনো বিচার নাই সরাসরি মৃত্যুদণ্ডের রায় দিয়ে দিল উমর যখন রাষ্ট্রভবন থেকে এই আইন যখন পাশ করে দিল মদের বিরুদ্ধে সেই জামানার একজন মদখোরের ঘটনা আমি ছোট্ট করে বলে দিচ্ছি তখন মদের আইন নিষেধ হয় নাই ওই মদের নিষেধ যখন হয়েছে ওই সময় রাষ্ট্রভবন থেকে উমর নিজের ঘরের দিকে আসতেছে আর ওই পথ দিয়ে একজন নেশাখোর মানুষ নেশা খাইয়া মদের বোতল কিছু পান করে হাফ মদের বোতল চাদরের ভিতরে এইভাবে লুকাইয়া রাখিয়া এইভাবে চাদরের ভিতরে লুকাইয়া রাখিয়া তিনি যাচ্ছেন ঘরের মধ্যে মনে মনে কয় উমরের ছেলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মদ আজকে তাকে নিষেধ করেছে ডিগলের যদি মদ খাওয়া দেখে তাহলে তো মৃত্যুদণ্ড দিয়ে দিবে আর কোনো বাঁচার উপায় নাই তাহলে জীবনে আর মদ খাইতে পারবো না এই মদের বোতলটা ঘরে নিয়ে দেয়া জনমের মতো খাইয়া নেব
যেটা আছে এটা ঘরের মধ্যে যায় আজকেই খাবো আর তওবা করব জীবনে আর খাবো না এক বোতলের মদ হাফ বোতল খাইছে হাফ বোতল মদের ভিতরে চাদরের মধ্যে লুকাইয়া নিয়ে যাচ্ছে ঘরের দিকে আর ঠিক ওই দিকে ওই পথ দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আন এই ভাবে রাস্তা দিয়ে আসছে ওই মদখোরটা ডেকে বলে আমার তো বাঁচার কোনো উপায় নাই আমি এখন উমরের সামনে পড়ে গেছি মদের বোতলটা ফেলাইও দিতে পারি না আবার মুখ থেকে তো মদের গন্ধ বাহির হচ্ছে আমাকে যদি রাস্তার মধ্যে যদি আমাকে জিজ্ঞাসা করে আমার মাতলামি দেখে যদি বুঝতে পারে আমি মদ খেয়েছি এখনই আমাকে মৃত্যুদণ্ড দিয়ে ফেলবে এখন আমার বুদ্ধি কি এখন আমার বাঁচার বুদ্ধি কি যারা যারা শুনতে চান দুই হাত তুলে একটু শেষবারের মতো আল্লাহু আকবার বলে দেখান আস্তে বললে বলা যাবে না এইভাবে নারা দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহু আকবার আমার ভাইজান আমার বন্ধুগণ আমার পর্দার ভিতরে মা বোনেরা আমার যুবক ভাইয়েরা হৃদয়টাকে নরম করে দেন আল্লাহ কেমন দয়ালু আল্লাহ কেমন মায়ালু আদরের ভিতরে আছে আমি উপস্থিত মদ খাওয়া অবস্থায় উমরের সামনে ধরা পড়ে গেলাম এখন আমি কি জবাব দেব উমরের সামনে পড়লেই তো আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে সরাসরি রাষ্ট্রনায়ক মারহাবা খান কোনো মাধ্যম নাই উমরের সামনে এই লোকটা মনে মনে চাদরের ভিতরে মদ রেখে আল্লাহর কাছে তওবা করছে কি তওবা জানেন খাস তওবা কি তওবা তওবাতুন নাসুহা করছে আল্লাহর কাছে আল্লাহ ও আল্লাহ আমি উমরের হাত থেকে যদি কোনো ছলনায় যদি বেঁচে যাই আজকে যদি আমাকে যদি তুমি বাঁচাও তাহলে আমি কথা দিলাম গো আর জীবনে এই মুখের মধ্যে কোনোদিন মদ নেব না আর কোনোদিন মদ খাবো না আর কোনোদিন মদের বোতল মুখের মধ্যে স্পর্শ করব না তবে আপনি যদি আমাকে উমরের হাত থেকে বাঁচান এই কথাটা আমি আপনাকে দিলাম বলেন তো বাবা সকল মনের খবরের কথা কে জানেন আরো জোরে বলা লাগবে কে জানেন আল্লাহ সঙ্গে তার বান্দার তওবাকে কবুল করে নিয়েছে উমর সামনে যখন এসে পড়েছে ডাক দিয়ে বলে তুমি কে বলে আমার পরিচয় তোমার চাদরের ভিতরে কি লোকটা মনে মনে মদের বোতল ভেতর নিয়ে ডাক দিয়ে বলে আমি এখন যদি বলি মদের বোতল তাহলে তো আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে এখন আমি কি জবাব দেব আর ডাক দিয়ে বলে ও রাষ্ট্রনায়ক আমার চাঁদের ভিতরে আছে দুধের বোতল আছে মদের বোতল একটু বাঁচানোর জন্য একটু ক্যাপাসিটি করে বলে আমার দুধের বোতল বলে দেখি তো দুধের বোতল না কিসের বোতল ডাক নিয়ে বলে আমি চাদরটাকে মদের বোতল আমি চাদরের ভিতর থেকে হাতটা বাহির করতে গিয়ে এরকম থরথর করে কেঁপেছে আর মনে মনে আল্লাহর কাছে তওবা করে বলছি আল্লাহ উমরের হাত থেকে যদি তুমি আমাকে বাঁচাও তাহলে আর কোনোদিন মদ খাবো না আল্লাহ তার তওবাটাকে কবুল করে নিয়েছে উমরকে ডাক দিয়ে বলছে আমার চাদরের ভিতরে আছে দুধের বোতল যখন উমর তার মদের বোতলটা দেখতে চায় চাদরের ভিতরে হাতটা বাহির করে দিয়া দেখাইতে গিয়ে দেখে তার বোতলের ভিতরে মদ নাই আল্লাহ দুধের বোতল পরিণত করে দিয়েছে জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন নারায়ণ থাকবে লোকটা সুন্দায় পড়ে যাইয়া বলে মালিক আমার মদের বোতলটাকে তওবার কারণে দুধের বোতলে পরিণত করে দিলেন আমি কথা দিলাম আর কোনোদিন জীবনে মদ খাবো না আমার ভাইজান আমার বন্ধুগণ আজকে আপনারা প্রতিজ্ঞা করবেন জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বেন না এ ভাই যার নামাজ পড়বেন জোরে কোন আমিন হাত তোলা লাগবে না মনের ভিতরে ওয়াদা দেন ব্যবসা আগে না নামাজ আগে জোরে বলেন ব্যবসা আগে না নামাজ আগে অফিস আদালত আগে না নামাজ আগে জীবনে যত কাজ আছে সব থেকে আগে আমার নামাজ আমি নামাজ পড়ব আগে আমার কাজ আগে না আমার নামাজ আগে আমার জীবনের এক নাম্বার কাজ হলো আমার নামাজ আমানতু বিল্লাহ সাদাকাল্লাহু মাওলানা আলাযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাগিদিন ওয়াস শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله তওবাটা করার সঙ্গে মাথাটা হেড করে দেই নিজের গোনাগুলোকে আমরা একটু স্মরণ করি ভাই প্রিয় মা বোনেরা আপনারাও দোয়া করেন আমাদের জন্য আপনারা দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করব
সকলে দোয়া হবে استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رحيم المساكين يا أرحم الراحمين اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات يا الله يا رحمن يا رحيم او আকাশের মালিক জমিনের মালিক হায়াত ও মউতের মালিক ইজ্জত ও সম্মানের মালিক আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে দেখেন এই ঘাসি পাড়া যুব সমাজ উন্নয়নের উদ্যোগে আজকে কোরআনের বাগান জান্নাতের বাগান বানিয়েছে আল্লাহ আপনার বান্দা বান্দিগুলো রাত 12টা বেজে গেছে এরা একজনও বাড়িতে যায় নাই কোরআনের বাগানে দোকানে হাত বাড়িয়ে দিয়ে ভিক্ষুকের মতো আমিন আমিন বলতেছে আল্লাহ আমার ডানে বামে মুরব্বি হাজী সাহেব দাড়ি পাকা ময় মুরব্বি পিতৃতুল্য বাবাজিগুলো হাত তুলেছে এক জাক তরুণ যুবক ভাইয়েরা আমিন আমিন করতেছে আল্লাহ পদ্মার ভিতরে মা বোনেরা তারাও আমাদের সঙ্গে হাত তুলে আমিন আমিন করতেছে এই মজলিসের ভিতরে যাদের গোনা নাই এমন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো আমাদের সঙ্গে হাত তুলেছে আল্লাহ ও মালিক যার হাত কানি আপনার পছন্দ হয় তার হাতের ওসিলা করে আজকের এই কোরআনের বাগানের দোয়াকে কবুল করে নেন আপনি যদি মাপ না করেন আল্লাহ বান্দারে বলেন মাওলা বান্দা যাব কার কাছে আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইলা কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া আল্লাহ একটা গুনাহ নিয়ে যদি অন্ধকার কবরে যায় ওই অন্ধকার কবরের দুই দিকের মাটি এমন জোরে চাপ মারবে দুই দিকের পাথরের হাড়িগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে রে মালিক একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটি সাপ পেঁচিয়ে ধরে কামড় দিবে কেউ আমার কবরে যাবে না রে আল্লাহ আজকের এই কোরআনের বাগান আমাদের জন্য হেদায়েতের বাগান বানিয়ে দেন এই কোরআনের মাহফিল থেকে আমাদের মাফ করে দেন আল্লাহ ও আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে দেখেন আপনার বান্দাগুলো কেমন ভাবে হাত তুলেছে দেখেন দেখেন আপনার বান্দাগুলো কেমন আকাশের দিকে তাকিয়ে আমিন আমিন করতেছে এই মজলিসের ভিতরে কার মা নাই কার বাবা না কার আপনজন দুনিয়াতে নাই রে মালিক আমি জানি না তবে যাদের মা নাই তাদের বড় দিনে নিয়ামত হারিয়েছে কারণ আপনার রসুল বলেছেন মা বাবার চেহারার দিকে কেউ যদি নেক নজরে তাকায় আল্লাহ খুশি হয়ে তার আমল নামে একটা হজের সমতুল্য সওয়াব দিয়ে দেয় ওরে মালি যেই মায়ের বুকের মধ্যে একটা নয় দুইটা নয় আড়াইটা মাস বৎসর পর্যন্ত আমাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে আরে মালিক মায়ের পেটে মায়ের কোলে কত পেশাব পায়খানা করে দিয়েছি এই মা যাদের দুনিয়ায় নাই এ যুবক ভাইরা
যুবক ভাইরা রে একটু গভীর রাতে যাদের তোমার মা নাই যাদের তোমার বাবা নাই একটু মুখটা বাঁকা করে আমার মাওলার কাছে দোয়া করো তো দেখি তুমি যখন অসুস্থ ছিলারে সবাই ঘুমিয়ে গেছে তোমার মা বুকিনি ঘুমায় না সারা রাত ধরে নাচের মতো তোমাকে পাহারা দিয়েছে এ যুবক তুমি যখন বিদেশ থেকে বাড়িতে আসো সবাই ব্যাগের দিকে তাকায় পকেটের দিকে তাকায় আমার জন্য কি নিয়ে আসছে আমার জন্য কি নিয়ে আসছে একমাত্র নিঃস্বার্থের মা সন্তানের ব্যাগ আর পকেটের দিকে না তাকাইয়া সন্তানের মুখের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে বাপ রে বহুদিন ধরে তোর মুখটা দেখি নাই রে বাপ আয় আমার বুকে আয় আয় আমার বুকে আয় মালে যখন বাড়ির থেকে মাদ্রাসার দিকে আসতাম যখন বাড়ির থেকে মাদ্রাসায় আসবো মায়ের বুকটা ফেটে যায় আমারও বুকটা ফেটে যায় কান্নায় কান্নায় দূরের মধ্যে সে দেখি সবাই বাড়িতে চলে গেছে একজন আমার দিকে তাকায় আছে একজন আমার দিকে তাকাইয়া তাকাইয়া আছে তিনি কেউ না রে তিনি হলো তোমার জনম দুখিনী মা এ মালিক এ মালিক দেখেন তো কে এতিম কার ঘরে মা নাই কার ঘরে তোমাদের বাবা নাই রে তোমরা জেনছো তোমরা দেখো নাই তোমার বাবার কষ্ট তুমি দেখো নাই ঈদের দিনে তোমাকে নতুন কাপড় দিয়েছে অথচ তোমার বাবা একটা নতুন কাপড় পরে না মালিক রে মালিক একটু দেখেন কার চোখের পানি পড়তেছে রে অনেক যুবকের চোখ থেকে পানি পড়তেছে অনেক মুরব্বীদের চোখ থেকে পানি পড়তেছে আমিও তো একজন অসহায় সন্তান আমারও ঘরে তো বাবা আমার দুনিয়ায় নাই রে মালিক মালিক রে 1 কোটি টাকা দিয়েও একটা মা বাবাকে কোনোদিন পাওয়া যাবে না রে আল্লাহ আজকের এই কোরআনের বাগান থেকে আমাদের মা বাবার জন্য দোয়া করেছেন তাদেরকে মাফ করে দেন যাদের বাবা মা জীবিত আছেন তাদেরকে হায়াত বাড়িয়ে দেন যাদের সন্তান যাদের বাবা মা বেঁচে আছে যারা অবাধ্য সন্তান সন্তানগুলোকে হেদায়েত বানাইয়া দেন বাবা মার সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ আল্লাহ যাদের অসুস্থ রোগী তাদেরকে শেফা দিয়ে দেন পাশের মধ্যে একটা হসপিটাল একটা জেলখানা জেলখানার ভিতরে অনেক আসামিরা আজকের এই কোরআনের বাগানে তারাও মনে হয় আমিন আমিন করতেছে রে মালিক আল্লাহ সকলের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আয় আল্লাহ হসপিটালের যত রোগী আছে সকলকে শেফায় কামিলা শেফায় আদিলা দান করেন আল্লাহ আয় আল্লাহ আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটিকে কবুল করে নেন আজকের মাহফিলের সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি সকলকে কবুল করে নেন আমার ভাই বোনগুলো হাত তুলেছে সকলের হাতখানি আপনার দরবারে কবুলের মঞ্জুর করে নেন একটা মায়াবী কণ্ঠে সবাই একবার আল্লাহ বলে ডাকেন তো সবাই ডাক দেন আল্লাহ বলে এ ভাই রাত গভীর হয়ে গেছে দুনিয়ার সব দরজা বন্ধ হয়েছে কিন্তু আমার মালিকের দরজা আপনার জন্য বেশি খোলাকে হয়েছে রে ভাই একটু দেন তো মায়াবী কণ্ঠে আমার আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেন আর একবার আমি আল্লাহ বলবেন আপনি আর আমি আল্লাহকে বলবো আল্লাহ বলেন সবাই ওরে মালিক দেখেন আপনার বান্দাগুলো আপনাকে কেমন মায়াবী কণ্ঠে আল্লাহ বলে ডাক দেন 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 এই হাত দুটোর বিনিময় আমাদেরকে মাফ করে দেন রে মালিক জীবনে যারা হজে যাইতে পারে না জীবনে একবার মক্কা মদিনার ভিসাটা তাদের ভিসায় লাগাইয়া দেন আল্লাহ আল্লাহ জীবনে একটা রাত ঘুমের স্বপ্নে আমার দয়ার নবীর সঙ্গে দেখার ব্যবস্থা করে দেন আজকের মাহফিলের জন্য যেনারা খাটাখাটি করেছেন তেনাদেরকে মাফ করে দেন আল্লাহ যেনারা পরিশ্রম করেছেন দান খয়রাত করেছেন তেনাদেরকে কবুল করে নেন আল্লাহ আর একটা দরখাস্ত করি তোমার দরবারে মৌতের সময় আমাদের জবান থেকে সকলের জবান থেকে মধুর কালেমা টুকু নসিব করাইয়া দিয়েন ইলাহা ইল্লাল্লাহ
محمد رسول الله.